চাইনিজ বাজারকে টক্কর দেওয়ার জন্য স্যামসাং তাদের নতুন লাইনআপের স্মার্টফোন স্যামসাং গ্যালাক্সি M20 অলরেডি ইন্ডিয়ার বাজারে লঞ্চ করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি স্যামসাং এর ব্র্যান্ড নিউ স্মার্টফোন স্যামসাং গ্যালাক্সি M20 সম্পর্কে। এই ভিডিওতে ছোটখাটো একটি আনবক্সিং এবং রিভিউ করতে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি M20-র। তো ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হিট দ্য লাইক বাটন এবং শেয়ার করে ভাসিয়ে দিন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তাছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হিট দ্য সাবস্ক্রাইব বাটন এন্ড প্রেস দ্য বেল আইকন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। খুবই সিম্পল প্যাকেজিং, M20 ব্র্যান্ডিং সহ এই বক্সটির ভিতরে রয়েছে M20 স্মার্টফোনটি। পিছনে রয়েছে এর কিছু স্পেসিফিকেশন এবং ডিটেলস দেওয়া, যা আপনাদের প্রয়োজন হলে পড়ে নেবেন। আমি পড়ে শোনাচ্ছি না বা ভিডিওটি বড় করছি না। চলুন বক্সটি কেটে বের করা যাক স্যামসাং গ্যালাক্সি M20 স্মার্টফোনটি। এখানে রয়েছে কিছু পেপার গাইড এবং প্রয়োজনীয় কিছু ডকুমেন্টারি, যা আপনারা প্রয়োজনে পড়ে নেবেন। এই হচ্ছে M20 স্মার্টফোনটি। 15 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার দেওয়া হয়েছে বক্সের সাথেই এবং USB টাইপ সি কেবল দেওয়া হয়েছে, যার সাহায্যে খুব দ্রুতই স্মার্টফোনটি চার্জ করতে পারবে। এর ডান পাশে প্লাস্টিকের তৈরি ভলিউম এবং লক বাটনটি দেওয়া হয়েছে, যা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। ইনফিনিটি ভি শেপ যুক্ত নচ ডিসপ্লে এবং প্লাস্টিকের তৈরি বডির কম্বিনেশনে এই M20 স্মার্টফোনটি দেখতে খুবই প্রিমিয়াম দেখা যাচ্ছে। এর বাম পাশে রয়েছে সিম কার্ড ট্রে, যাতে দুটি 4G সিম এবং একটি SD কার্ড ব্যবহার করতে পারবেন। এছাড়াও ফোনটির বটম প্যানেলে দেওয়া হয়েছে USB টাইপ সি পোর্ট, হেডফোন জ্যাক এবং স্পিকার গ্রিলস। এর ব্যাক প্যানেলে দেওয়া হয়েছে দুটি ক্যামেরা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর উইথ LED ফ্ল্যাশ। প্রথম ক্যামেরাটি হচ্ছে 13 মেগাপিক্সেলের f1.9 অ্যাপারচার যুক্ত একটি নর্মাল ক্যামেরা এবং দ্বিতীয় ক্যামেরাটি হচ্ছে 5 মেগাপিক্সেলের f2.2 অ্যাপারচার যুক্ত একটি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। ফোনটির ফ্রন্ট প্যানেলে রয়েছে স্পিকার গ্রিলস এবং 8 মেগাপিক্সেলের f2.0 অ্যাপারচার যুক্ত একটি সেলফি শুটার ক্যামেরা। ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.3 ইঞ্চি ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটি এলসিডি প্যানেলের ডিসপ্লে, যাতে রয়েছে ওয়াটার ড্রপ নচ। তবে স্যামসাং বলছে এটি হচ্ছে ভি শেপ ইনফিনিটি ডিসপ্লে। ডিসপ্লেটির ভিউইং অ্যাঙ্গেল এবং কালার রিপ্রোডাকশন আমার কাছে ভালোই মনে হচ্ছে। তবে এটি এলসিডি প্যানেল, মনে রাখতে হবে স্যামসাং এর কোনো OLED বা সুপার অ্যামোলেড কোনো ডিসপ্লে নয়। এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে স্যামসাং এর নিজস্ব প্রসেসর Exynos 790, একটি Octa Core প্রসেসর, যেটি তৈরি হয়েছে 12 ন্যানোমিটারে। এর পারফরম্যান্স কোর দুটি হচ্ছে Cortex A73 বেস 1.8 GHz রান করে এবং বাকি 6টি কোর হচ্ছে লো পাওয়ার কনজিউম কোর। এছাড়াও এতে থাকছে 3GB র্যাম, 32GB স্টোরেজ এবং 4GB র্যাম 64GB স্টোরেজের দুটি আলাদা ভেরিয়েন্ট। আমার এই ফোনটি 464 ভার্সন, তো এখানে 64GBর মধ্যে 50GB অ্যাভেলেবল রয়েছে। এই ফোনটির প্রসেসরের কথা বলতে গেলে এটি আসলে তুলনা করা যায় স্ন্যাপড্রাগনের 625 এর সাথে, তবে আশা করছি 625 এর চাইতেও বেশি বেটার পারফরমেন্স পাওয়া যাবে। তবে এই ফোনটির মেইন আকর্ষণ কিন্তু এর প্রসেসর নয়, এর মেইন আকর্ষণ হচ্ছে এর কিলার লুকিং ডিসপ্লে এবং এতে থাকা 5000 mAh এর বিগ ব্যাটারি। হ্যাঁ, এই ফোনটিতে দেওয়া হয়েছে 5000 mAh এর বিগ ব্যাটারি, যাকে চার্জ করতে পারবেন বক্সে থাকা চার্জার দিয়ে খুব ফাস্ট। এছাড়াও এটি কুইক চার্জ 3.0 সাপোর্টেড, এক্সট্রা 3.0 সাপোর্টেড চার্জার দিয়েও আপনারা আরও দ্রুত চার্জ করতে পারবেন। ফোনটির ফিঙ্গারপ্রিন্ট আনলক এবং ফেস আনলকের স্পিড আমার কাছে মোটামুটি ফাস্টই মনে হয়েছে, তবে যতটা না আশা করেছিলাম ততটা ফাস্ট এটা নয়। সফটওয়্যার সেকশনে স্যামসাং এর নতুন One UI এবং সাথে থাকছে অ্যান্ড্রয়েড ওরিও। তো কিছুদিনের মধ্যেই এতে অ্যান্ড্রয়েড 9 পাই আপডেট চলে আসবে, তো এই নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। বর্তমানে এর 3GB 32GB ভার্সনটি ইন্ডিয়াতে 10,990 রুপিতে বিক্রয় হচ্ছে এবং 4GB 64GBর ভার্সনটি 12,990 রুপিতে বিক্রয় হচ্ছে। তবে এটা মাথায় রাখবেন, রেডমি নোট 7 কিন্তু 9,990 রুপিতে বিক্রি হচ্ছে 332-এর স্মার্টফোনটি। তো যারা স্যামসাং ফ্যান আছেন তাদেরকে তো বলে লাভ নেই, তারা এই ফোনটি নিতে পারেন। অল ওভার দিক থেকে খুবই ভালো একটি ফোন, বাকি চয়েস আপনার। আশা করছি ফেব্রুয়ারি মাসের মধ্যেই খুব দ্রুত অফিসিয়াল ভাবে বাংলাদেশে লঞ্চ হয়ে যাবে স্যামসাং গ্যালাক্সি M20 স্মার্টফোনটি। তো দেখা যাক বাংলাদেশে ঢোকার পর অফিসিয়াল প্রাইস কত হয়। যদি Xiaomi Redmi Note 7 এর চাইতে কম হয় অফিসিয়াল প্রাইস, তাহলে আমি বলবো আপনারা এই স্মার্টফোনটি না নিয়ে Redmi Note 7 স্মার্টফোনটি ট্রাই করতে পারেন। বাট চয়েস ইজ ইওর। আজকের মতো এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো স্মার্টফোনের লিঙ্ক বা নতুন কোনো স্মার্টফোনের রিভিউ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো গুড বাই, সি ইউ সুন।